DOLBUY প্রথম গানটা আমি চালাবো এক্ষুনি তাদের ঠিক করো আনবক্সিং আমাদের কম্পিউটার আনবক্সিং হয়ে গেছে তো লাইক করে দিবা কেউ ফলো করবা না তো আইবো নাকি এই গাছ বলতে পারবো হেভি পাইবে না প্রথম থেকে আবার চালু হয়ে গেছে ওটা বক্স হ্যালো গাইস এই বক্স কোনটা চিনি না এই দেখো বক্স এই ভাই ভালো সাজাই একে ফলো করবে সবাই এইগুলো আওয়াজটা দেবে দিলেছি আওয়াজ এই আওয়াজটা দেবে এর আওয়াজ আইবে এই নি গিয়ে বইয়ের মুখে কা ধরে একটু পাল্টে দে চালি বেবি ইউ গিভ মি আই এন্ড ফাম বাবু এটা খুব এক্সাইটিং এখানে স্যাম্পল করে যেন গায়ে চুল লাগে না বুঝেছ কথা হ্যাঁ বুঝবি তোমার ম্যানেজমেন্ট কামন টেনশন নিলে কেন কথাও আছে সাংঘাতিক খাওয়ানোর জন্য ওই সেম নিয়ে ছেড়ে দিও না তাহলে এর আগে না বলি দারুণ করে একটা ভিডিও করে দিলাম হলো ভাই স্ট্যান্ড লাগাও